রাশি তো এটা মোজাম্মেল রাশি। হ্যাঁ দেখা যায়। মাছ চিকুন 100 মাছ কিন্তু এখন মাছ নাই, পাতলে মাছ নাই, এইবারে মাছ নাই। বোয়াল ডল ভাই কেন ভুয়াল না বটে, কিন্তু ওই যে দেখা গেছে একটু মোটামুটি জাগল টাইপ কাঠফুটার বইগুলা বা রোড বোনা টোনা এগুলো বিক্রি করে। দুধ একটা ট্যাংরা দেখা যায় না তুলে নিতে ট্যাংরা গেলে গিন্না করে জল দুধে কাটার লেগে আওয়াজ ট্যাংরা ধরবার গেলে তো আমার একটা গালি দিছে, আমি অনেক মানে কারা বিক্রি দিছে আমার। আরো যেমন যদি থাকতো তাহলে লাভ দিয়ে যাবো জালো থেকে, তা নাহলে জাল গুতা দূরেতে থাকবো নাকি কও? সমস্যা হলো দেখা যায় না। দেখাবে না? তুলে নেব, দেখা যায়। পানি এত ঘোলা আছে না উঠছে, আমি যে কয়েকটা দিছি, কয়েকটা নিকাম কইলা ইয়াটা দিছি, ই হচ্ছে কই আইতাল হইলা জাল কি বাইরে যাচ্ছে, তুই টানি ওরকম টান দিতে হবে, সিম্পল টান দিতে হবে, কুড়ারা ভাঙিয়ে দেবে। ইস রাশি তো এটা মোজাম্মেল রাশি। এখন দেয়া যায়, হ্যাঁ দেখা যায়। বুঝতে হবে। ভালো হয়েছে ভালো হয়েছে। ভালো কাম করছো। মনে কর কই উঠছে, হ্যাঁ ওটাই নেব। কইলা তেলাপিয়া রো মিঠা দেখ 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 খালে আই ইয়াটা টানি দিছি। এই মাছটি কার পুকুরে দিবেন বাইরে প্রচুর মাছ ধরেছে, এক কেসে মাছ আইছে দিন দিয়ে হোক মাছ আইছে এক কেসে বাইরে এই তো বেরোন তো এত উঠতে পারবে না। সার্থক বুঝতে হবে বুঝতে হবে। তুমি কোথায় ছিলে এতক্ষণ? না না সমস্যা নাই। আরে আল্লাহ কয় কি তুমি বরদারি ধরা আইছ না, তোমার যুক্ত হইতো না।
আরো যেমন যদি থাকতে তাহলে দিদি তাহলে সে কন্টেস্ট করতাম তোর সাথে কি বাল কন্টেস্ট করবো আমার সাথে ভাবনা তুমি হারা জানো সাথে আপেটা সাফা মারতা সরবে আর যেমন যদি দিয়ে তাহলে হয়তো তোর সাথে কন্টেস্ট করার মতো যাও তো হইল পড়ার কথা আমি তো সাইকেলও দেখলাম না আমি তো এরকম করে রেখে দিয়েছি ভালো লোক না কালো বটে স্যার এই ইন্দে এরকম তুমি বাড়িতে থাও না মাছ মারবো তুমি বুঝবা মাছ আমি যখন মাছ দেখছস তুই মাছ আমি যখন মাছ তুমি যখন খুঁজতেছ না এটা বলা আছে তুই যখন ঢিলা যে দিতেছ রাস্তা থেকে যদি ওরকম করে লাভ দিয়ে জায়গাটা মাছ জায়গা মানুষ তুলে খেয়ে যা না থাকে থাকে দেওয়ার দরকার নেই এই মাছ ধরবো এইখানে নন্দী মনে আছে নন্দাই স্যার মাছ ধরতো না ছেড়ে দিব নন্দাই উঠেছে নন্দাই ডিরাম লাগে এই যে এইটা দেখতে তো আমরা আইটেম না আগে আর আতায় করা সুবিধা ওরে আতলে না কাইতে আমরা বই রইছে ঠিক কইরা বেদা মাছ আর কয়ে তালা যে আক যে করা আক করার লাগে বই চার বাইরে দেখতে বুইরা মারা নন্দী মাছ না মোজাম্মেলের রাশিওয়ালা মাছ কি করি উঠলে না ভালো লাগতো ওই যে নন্দী গেছে নন্দী দেখতে বাবা হইলে ধরতাম না মাছ দেখি তাদের তুইলা দেখা দিয়েছি সুন্দর করে একবার ডুববো তো নাকি সুপার আছে